What's up guys, this is Mr. Samir. Today I'll show another brand new দিবার আগে খাইলেছি আগে সারা দিন তো এটা কে আছে কে আমি একটা আইতে না টপিক হচ্ছে আমাদের আবেদ ভাইকে নিয়ে এ নাদি ওটা রেডি কর তো মানে এক্সটেনশনটা কি আমাদের ওই জায়গা কেমন করছেন তুই আরে তার অভ্যাস খারাপ। টপিকটা কি আসলে এটা বলো। আমি টপিক জানি না। টপিক হচ্ছে যে আমি বসে আছি, তুমি না জানলে ক্যামেরা বা কেন অন করছো? আমার টেবিলে করে কিছু মনে নাই। হয় আমরা তো গ্রিল খাবো আমার তো কেমন জানি মনে হচ্ছে তুমি চিকেন গ্রিল খাওয়াবা, কিন্তু বিলটা আমার পকেট থেকে নিবা। স্যার তো যাবে। সো গাইস, আজকের টপিকটা হচ্ছে যে আমরা আজকে একটা আস্ত গ্রিল খাবো। কেমনে খায় আজকে সেটা দেখাবো। তুমি তো ইতির মতো শুরু করে দিছো। আমি খাচ্ছি তোমরা দেখো। হ্যাঁ খুব আমি taste, খাচ্ছি, তোমরা দেখবা। খুব টেস্ট। বিলটা কি তুমি দিবা, আবার আমার উপরে চাপাই দিবা? তুমি প্রত্যেকবার নাটক কেন করো? ভিডিও তো প্রোফাইলে এটা নেই কেন ভিতরে সারা আচ্ছা, তুই যে এত বড় একটা কুড়া মারি ফেলাইতেছস, মারি ফেলছস তুই, অভিশাপ পাবি না? না এটা আল্লাহর আকবার করে জবাই করছি আমার আর দোষ শান্তি নেই। আমার ভিডিও বল, কিছু বলবা? আস্ত গ্রিল খাই কেমন লাগতেছে? পুরা মুরগিটা আমি খেয়ে ফেলেছি ও, আমি তো খাইতে পারি না। করতে দিচ্ছে নাকি মোটা হতো এই জন্য মোটা হতো মুরগি খাচ্ছি কোথা থেকে বলছে নাকি অন্য কোথা থেকে বলছে? হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের ফেভারিট ইসমাইল সাবিন দেখেন মুতে দিছে, পানি খাইতেছে। দেখেন প্যাকেট দি মুতে, এখানে তো পৌঁছাইছে, এখানে তো দাঁড়াও দেখাই, এখানে তো পৌঁছাইছে, এখানে তো পৌঁছাইছে। প্যাক দিয়ে মুতে আজকে প্রথম দেখলাম। মুছছো তো? মুততে মুততে উল্টা দিকে গেছে, আর কি এভাবে উল্টে গেছে। বলো ভাই পয়সা দে দো, দে দো, টাকা দে। আমি তো দেবো কি? আমার তো মনে ছিল না খাওয়ার আগে হ্যাঁ আছে। 150 টাকা ঠান্ডা কিছু খাবে? ঠান্ডা কি খাবি গাইস, আজকের ব্লগ এখানে শেষ। কি বাই বাই বল, টাটা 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 বল। সালাম আলাইকুম। না